আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Redmi K30s। এর মাঝে আপনারা আমাদের চ্যানেল যারা নিয়মিত দেখেন তারা অলরেডি আমাদের চ্যানেলে Mi10T এই ফোনটির ফুল রিভিউ দেখে ফেলেছেন। মূলত Redmi K30s কিন্তু Mi10T এর রিব্র্যান্ডেড ভার্সন, যেটি Redmi ব্র্যান্ডের আন্ডারে এই মাসেই রিলিজ পেয়েছে। এর আগে আমরা K30 সিরিজের অনেকগুলো ফোনের রিভিউ আমাদের চ্যানেলে দেখেছি, যেমন K30, K30i, K30 Ultra, K30 Pro। তো এটিও কিন্তু একটি ফ্ল্যাগশিপ ডিভাইস। এটি হচ্ছে K30s। ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগনের 865 এর প্রসেসর। এই ফোনটি পাওয়া যাবে দুইটি ভার্সনে। মূলত Mi10T এবং এই ফোনটির মাঝে শুধুমাত্র একটাই পার্থক্য, সেটা হচ্ছে ভার্সনের পার্থক্য। Mi10T আপনারা পাবেন দুইটি ভার্সনে, এর মাঝে একটি ভার্সন হচ্ছে 6128GB এবং 8128GB, এই দুটি ভার্সন। আর Redmi K30s আপনারা পাবেন 8128 ও 8256GB, এই দুটি ভার্সনে। এছাড়া Mi10T এবং Redmi K30s এর মাঝে কোনো পার্থক্য নেই। তবুও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Redmi K30s নিয়ে, জানাবো এই ডিভাইসটি কতটা ভালো হবে। Mi10T যেখানে বাজারে পাওয়া যাবে 40,000 টাকায়, সেখানে এই ফোনটির 8128GB ভার্সনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 36 থেকে 38,000 টাকার মাঝে। আর এই ডিভাইসটি আপনারা প্রি অর্ডারের মাধ্যমে চায়না থেকে আনিয়ে নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করবে ফেয়ার ট্রেড ইলেকট্রনিক্স। ফেয়ার ট্রেড ইলেকট্রনিক্স সম্পর্কে বিস্তারিত সকল ইনফরমেশন থাকবে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, চাইলে তাদের গ্রুপে ঘুরে আসতে পারেন। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম তরল প্রযুক্তির ইউটিউব চ্যানেলে। তো প্রথমেই Redmi K30s এর আনবক্সিং করে নেওয়া যাক। আমরা যে ডিভাইসটি রিভিউ করছি এটি হচ্ছে 8GB র্যাম এবং 128GB রমের ভার্সন। বক্সটি খুললে ভিতরে পেয়ে যাবেন আরও একটি বক্স, যেখানে আপনারা পাচ্ছেন একটি সিম ইজেক্টর পিন, একটি Type-C to 3.5mm ইয়ারফোন কনভার্টার, অর্থাৎ বোঝা যাচ্ছে এই ডিভাইসটিতে নেই কোনো হেডফোন জ্যাক, ইউজার ম্যানুয়াল এবং ট্রান্সপারেন্ট ব্যাক কভার। এর নিচেই থাকবে মূল ডিভাইসটি। সো আমরা দেখতে পাচ্ছি Redmi K30s। দেখে নেওয়া যাক বক্সে আর কি কি আছে। বক্সে আরও পাচ্ছেন একটি Type-C চার্জিং কেবল এবং একটি 33 ওয়াটের ফাস্ট চার্জার। তো এই তো গেল বক্স কন্টেন্ট। তো আনবক্সিং তো হয়ে গেল, কথা বলবো এই ফোনটির ডিসপ্লে, ডিজাইন এবং ডিউরেবিলিটি নিয়ে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 6.67 ইঞ্চির ফুল HD প্লাস রেজুলেশনের IPS LCD প্যানেলের ডিসপ্লে। এই ডিসপ্লেটির অন্যতম আকর্ষণ হচ্ছে ডিসপ্লেটি 144Hz রিফ্রেশ রেটের। ইয়েস, এবার 120Hz রিফ্রেশ রেট থেকে বেরিয়ে 144Hz রিফ্রেশ রেটে প্রবেশ করলো Xiaomi। ফোনটি ওজনে 216 গ্রাম এবং এই ফোনটির দুই পাশে পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন এবং সাইড ফ্রেম কিন্তু অ্যালুমিনিয়াম। এখানে ডিসপ্লের কোয়ালিটি নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে 36 থেকে 40,000 টাকার বাজেটের মাঝেও আমাদের এখন IPS প্যানেল দেখতে হয়, সেটা আমাকে একটু হতাশ করেছে। এ বাজেটে আমরা Xiaomi কিন্তু Poco F2 Pro বা Redmi K30 Proতে অ্যামোলেড প্যানেল দেখতে পাচ্ছি। সো এই হিসাবে এই ফোনটি কিন্তু ওই দুটো ফোন থেকে ডাউনগ্রেড। তবে যদি আমরা এই ফোনটির IPS প্যানেলের কথা বলি, তাহলে আমার কাছে মনে হয়েছে এই ফোনটির IPS প্যানেল সবচেয়ে সেরা IPS প্যানেল। কালারগুলো খুবই অ্যাকুরেট এবং কালারগুলো খুবই পাঞ্চি। কালারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ডিসপ্লেটির টাচ রেসপন্সও অসম্ভব ভালো। অ্যানিমেশন ট্রানজিশন স্পিড খুবই ফাস্ট পেয়েছি এবং ডিসপ্লের চারপাশে চিন ও বেজেল অনেক কম। এই কারণে ইউটিউবে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কিংবা গেমিং এক্সপিরিয়েন্সে ফুল ভিউ ফিল পেয়েছি। আর এছাড়াও এই ফোনটিতে রয়েছে 144Hz রিফ্রেশ রেটের ডিসপ্লে, যেখানে আপনারা অনেক ভালো স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন। তবে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের কথা বললে 144Hz এবং 120Hz এর মাঝে খুব একটা পার্থক্য আমার চোখে পড়েনি। সো আমার মনে হয় এই বাজেটে যদি 120Hz রিফ্রেশ রেটের সাথে অ্যামোলেড প্যানেল দেওয়া হতো সেটা আরও বেশি বেটার হতো। ডিজাইন নিয়ে বললে ফোনটি ওজনে 216 গ্রাম। হাতে নিয়ে প্রথমে ভার মনে হলেও ফোনটি দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং হাতে নিয়েও খুব প্রিমিয়াম ফিল পাওয়া যাচ্ছিল। তবে পিছনে যে ক্যামেরা বামটা রয়েছে এটা একটু বড়, এ কারণে ক্যামেরায় দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ফোনটিতে কোনো হেডফোন জ্যাক নেই। ফোনটির ডান পাশে পাচ্ছেন ভলিউম আপ ডাউন বাটন এবং লক বাটন। এখানে লক বাটনে কিন্তু ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে, যেটা আমার কাছে খুব ফাস্ট লেগেছে এবং আমার দেখা এ পর্যন্ত যতগুলো ডিভাইসের রিভিউ করেছি সবচাইতে ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়েছি এই ফোনটিতে। জাস্ট টাচ অ্যান্ড আনলক দ্য ডিভাইস। ফোনটির নিচের দিকে পাচ্ছেন সিম ট্রে, যেখানে আপনারা দুইটি সিম একসাথে ব্যবহার করতে পারবেন। তবে এখানে কোনো ধরনের আলাদা এক্সট্রা মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন না। এছাড়াও নিচে আরও থাকছে Type-C চার্জিং পোর্ট এবং স্পিকার গ্রিল। এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, যার সাউন্ড কোয়ালিটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। Redmi K30s ডিভাইসটি কিন্তু একটি 5G ডিভাইস।
সো ওভারঅল এই ফোনটির ডিসপ্লে, ডিজাইন এবং ডিউরেবিলিটি আমার কাছে ভালো লেগেছে। তবে এই বাজেটে অবশ্যই আমরা এক্সপেক্ট করছিলাম অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে। কথা বলবো এই ফোনটির সফটওয়্যার ও প্রসেসর নিয়ে। এখানে এই ফোনটিতে আপনারা সফটওয়্যার হিসেবে পাচ্ছেন MIUI 12 বেসড অ্যান্ড্রয়েড 10 এবং এই ফোনটি শুধুমাত্র চাইনিজ ভার্সনে এসেছে। আর এই ডিভাইসটিতে প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের ফ্ল্যাগশিপ প্রসেসর 865, যেটি 7 ন্যানোমিটার আর্কিটেকচার বেসড একটি প্রসেসর। আর এখানে জিপিইউ হিসেবে পাচ্ছেন Adreno 650। এই ফোনটি পাওয়া যাবে 8 128 ও 8 256 জিবির এই দুটি ভার্সনে। আর স্টোরেজ হিসেবে পাচ্ছেন UFS 3.1। Redmi K30s এর সফটওয়্যার পারফরমেন্স নিয়ে যদি বলি তাহলে এই ফোনটি শুধুমাত্র চাইনিজ ভার্সনে এসেছে। তবুও এই ফোনটিতে খুব সহজেই আপনারা প্লে স্টোর ইনস্টল করে ফেলতে পারবেন। যে কোনো অ্যাপস খুব ভালোভাবে চলছিল। এছাড়াও একটি অ্যাপস থেকে অন্য একটি অ্যাপসে খুব দ্রুত রান করছিল, যেহেতু ফ্ল্যাগশিপ প্রসেসর এখানে কোনো ধরনের সমস্যা হয়নি। আর এছাড়াও এই ফোনটিতে যে কোনো অ্যাপস খুব দ্রুত ওপেন হয়ে যাচ্ছিল। ডিভাইসটিতে ক্যামেরা টু এপিআই এনেবল করা আছে, সো আপনারা যারা জিক্যাম ব্যবহার করতে চান তারা এই ফোনটিতে খুব ভালোভাবে জিক্যাম ব্যবহার করতে পারবেন। আর এছাড়াও MIUI 12 আগের থেকে আরও অনেক ভালো অপটিমাইজ লেগেছে এই ডিভাইসটিতে, যেখানে খুব ভালো ফাস্ট অপটিমাইজ হচ্ছিল এবং অ্যানিমেশন ট্রানজিশন স্পিড খুব ভালো ফাস্ট পেয়েছি। সো ওভারঅল এই ফোনটির সফটওয়্যার পারফরমেন্স আমার কাছে ভালো লেগেছে। আর প্রসেসর পারফরমেন্স নিয়ে বলতে গেলে এই ফোনটিতে কিন্তু UFS 3.1 আছে। এই কারণে এই ফোনটিতে সুপার ফাস্ট পারফরমেন্স পেয়েছি। এখানে অন্তত বেঞ্চমার্ক স্কোর আছে 6,64,000 প্লাস। এর আগে আমরা যে ডিভাইসটি রিভিউ করেছিলাম অর্থাৎ MI 10টি, সেখানে কিন্তু 5,79,000 প্লাস বা 79,000 সামথিং ছিল অন্তত বেঞ্চমার্ক স্কোর। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন্তত বেঞ্চমার্ক স্কোরে এই ডিভাইসটি এগিয়ে আছে। এছাড়াও ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন গিগবেঞ্চ স্কোরেও এই ডিভাইসটি এগিয়ে আছে। এছাড়াও সফটওয়্যারে আপনারা ডার্ক মোডের ফিচার পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসটিতে অনেকগুলো অ্যাপস একসাথে ওপেন করে রেখেছি, কোনো ধরনের সমস্যা হয়নি এবং কোনো ধরনের ল্যাগ বা ফ্রেম ড্রপের সমস্যাও পাইনি। সো ওভারঅল সফটওয়্যার ও প্রসেসর পারফরমেন্স খুবই ভালো পেয়েছি Redmi K30s এ। এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন 5000 mAh এর বিশাল ব্যাটারি এবং বক্সেই থাকবে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। যে চার্জারটি দিয়ে এই ফোনটি ফুল চার্জ হতে সময় নেয় 1 ঘন্টা 50 মিনিটের মতো। তবে চার্জ ব্যাকআপ পেয়েছে একটু ভিন্ন রকম, অর্থাৎ 144 হার্জে যদি এই ডিভাইসটি আপনারা ব্যবহার করেন তাহলে 5 থেকে 5.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি। এক্ষেত্রে 90 হার্জ আমি প্রেফার করি। 90 হার্জের প্রায় 7.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো ওভারঅল এই ফোনটির ব্যাটারি ব্যাকআপও আমার কাছে অসাধারণ লেগেছে। কথা বলবো এই ফোনটির ক্যামেরা নিয়ে। এই ফোনটির রেয়ারে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি ক্যামেরাটি 1.9 অ্যাপারচারের 64 মেগাপিক্সেলের সেন্সর। এছাড়াও পাচ্ছেন 2.4 অ্যাপারচারের 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, পাচ্ছেন 2.4 অ্যাপারচারের আরেকটি ম্যাক্রো লেন্স। আর এই ডিভাইসটির সামনে পেয়ে যাচ্ছেন 2.2 অ্যাপারচারের 20 মেগাপিক্সেলের সেলফি শুটার। এই ডিভাইসটি দিয়ে 8K পর্যন্ত সর্বোচ্চ ভিডিও শ্যুট করা যায়। এছাড়াও 1080p 30 fps, 1080p 60 fps, 4K 60 এবং 30 fps এ ভিডিও শ্যুট করা যায়। ক্যামেরার কোয়ালিটি নিয়ে বললে এই ফোনটির ক্যামেরার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। যেখানে ডেলেটের ছবিগুলো খুবই ভালো লেগেছে। ডিভাইসটি দিয়ে তোলা ডেলেটে যে ছবিগুলো পেয়েছি সেই ছবিগুলোতে অসাধারণ কালার পেয়েছি এবং কালার কিন্তু ন্যাচারালি ছিল, তবে মাঝে মাঝে একটু স্যাচুরেটেড কালার পাচ্ছিলাম, যেটা একটু বিকালের দিকে স্যাচুরেটেড কালার দিচ্ছিল। এছাড়াও ছবিগুলোতে হাইলাইট ডিটেলস এবং শ্যাডো ডিটেলস খুব ভালো পেয়েছি এবং ডাইনামিক রেঞ্জ খুবই ওয়াইড, এ কারণে ল্যান্ডস্কেপ ছবিগুলো খুবই ভালো লেগেছে। এছাড়াও প্রতিটি ছবিতে খুব ভালো ডিটেলস পেয়েছি আর কালার টোন কিন্তু ন্যাচারাল পেয়েছি। আর শার্পনেসের কথা বললে প্রতিটি ছবির শার্পনেসই কিন্তু ব্যালেন্স ছিল। ফোনটির রাতের ক্যামেরা আমার কাছে ভালো লেগেছে, যদিও একেবারে লো লাইটে একটু নয়েজ বেশি ছিল। লো লাইট থেকে যদি সামান্য একটু আলোতে যাওয়া যায় তাহলে সেখানে কিন্তু ভালো ছবি পাওয়া যায়। এছাড়াও নাইট মোডের ছবিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই ফোনটির যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা রয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, সেই ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলোতে ভালো ডিটেলস পেয়েছি, ছবিগুলো দেখতে সুন্দর লেগেছে। আর ডিভাইসটির সামনের ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলোতে ন্যাচারাল একটা ভাইব ছিল, তবে মাঝে মাঝে একটু সাদা করে দিচ্ছিল, যেটা আমার কাছে একটু বিরক্ত লেগেছে। এছাড়াও রাতের সেলফিগুলো ভালো এসেছে, যেখানে ছবিগুলো দেখতে ভালো লেগেছে। তবে এখানে এই ফোনটিতে ক্যামেরা একটা বাগ পেয়েছি, সেটা হচ্ছে নাইট মোডে যখন আপনি ছবি তুলবেন অর্থাৎ ফোকাস করে ছবি তুলবেন তখন প্রায় 3 বার বা 4 বার ক্লিক করলে ছবি ওঠে। সো আশা করছি পরবর্তী সফটওয়্যার আপডেটে এটা ঠিক হয়ে যাবে। ভিডিওতে 8K পর্যন্ত সর্বোচ্চ শ্যুট করা যায়, যেখানে ভিডিও কোয়ালিটি অনেক ভালো পেয়েছি। তবে এখানে শুধু ইআইএস আছে, যেহেতু ওআইএস নেই সেহেতু 8Kতে কিন্তু প্রচুর শেকি ফুটেজ পেয়েছি। এখানে যদি আপনারা ট্রাইপড ব্যবহার করে ফুটেজ নেন তাহলে খুব ভালো ফুটেজ পাবেন। তবে আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই ডিভাইসটি দিয়ে 1080p 30 fps এবং 1080p 60 fps মোডের ভিডিও। এই ডিভাইসটি দিয়ে আমি পাবজি, অ্যাসফাল্ট 9 এবং কল অফ ডিউটি এই 3টি গেমস অনেকক্ষণ ধরে খেলেছি, যেখানে পাবজিতে এই ডিভাইসটির সর্বোচ্চ সেটিংসে খুব ভালোভাবে খেলা গিয়েছে, যেখানে কোনো ধরনের ল্যাগ বা ফ্রেম ড্রপ তো পাইনি। তবে সামান্য একটু হিটিং ইস্যু ছিল যদি আমি অনেকক্ষণ ধরে খেলি। এক্ষেত্রে 30 থেকে 35 মিনিট খেলার পরে যেটা দেখা গিয়েছে যে এখানে যেহেতু পিছনে গ্লাস ব্যাক সেহেতু এই পাশটা একটু গরম হয়ে যাচ্ছিল। এছাড়া MI 10টিতে আমি বলেছিলাম অ্যাসফাল্ট 9 ল্যাগ করে, এখানে কিন্তু আমি কোনো ধরনের ল্যাগের সমস্যা পাইনি।
এছাড়াও কল অফ ডিউটি আমার খুবই প্রিয় খেলা, সেটা আমি অনেকক্ষণ ধরে খেলেছি, যেখানে গ্রাফিক্স পেয়েছে চমৎকার এবং কল অফ ডিউটি গেমসটি কিন্তু অনেক অপটিমাইজড এই ডিভাইসটিতে। সো ওভারঅল রেডমি K30s সম্পর্কে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে রেডমি K30s কিন্তু Mi10T এর রিব্র্যান্ডেড ভার্সন। এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন দুইটি ভার্সনে, একটি হচ্ছে 8/128 এবং অন্যটি হচ্ছে 8/256 GB। এখানে আমার কাছে কনস যেটা লিখেছে সেটা হচ্ছে এই ফোনটির ডিসপ্লে আইপিএস প্যানেল, যদিও 144 Hz রিফ্রেশ রেট, কিন্তু 144 Hz বা যে হায়ার রিফ্রেশ রেটে যে খেলাটা রয়েছে এটা আমার কাছে শুধুমাত্র একটা মার্কেটিং গিমিক লিখেছে। আপনি 90 Hz ব্যবহার করতে পারেন, 90 Hz এর সাথে যদি অ্যামোলেড প্যানেল দেওয়া হতো তাহলে এটা অবশ্যই আরও বেটার হতো। আমি মনে করি তখন এই ডিভাইসটি অন্তত F2 Pro বা রেডমি K30 Pro-কে বিট করতে পারতো। আর এছাড়াও সফটওয়্যার পারফরমেন্স বা হার্ডওয়্যার পারফরমেন্স অসাধারণ পেয়েছি, যেখানে ফ্ল্যাগশিপ পারফরমেন্স আমি বলবো ক্যামেরাতে আরও একটু আপগ্রেড হওয়া উচিত ছিল। আশা করছি আপডেটেড ডিভাইসটির ক্যামেরা আরও আপগ্রেড হবে। সো Mi10T যারা নিতে চান তারা ওই ফোনটি কিন্তু গ্লোবাল ভার্সনে পেয়ে যাবেন, আর এখানে ওই ডিভাইসটি থেকে 3 থেকে 4 হাজার টাকা কমে এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন, যদিও চাইনিজ রম। তবে আমি মনে করি যারা চাইনিজ রম ব্যবহার করে অভ্যস্ত তাদের কাছে এই ফোনটি ব্যবহার করতে কোনো ধরনের সমস্যাই হবে না এবং দাম আরও 3 থেকে 4 হাজার টাকা কমে পেয়ে যাবেন। সো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করেছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।